নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে ফের একটা আমি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমার স্মল ফ্রিজ ক্লিন অ্যান্ড অর্গানাইজেশন। আমার ফ্রিজটা খুবই ছোট। এই ফ্রিজটা 2006 সালে কেনা হয়েছিল। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের জিনিয়াস আমেরিকান নাম্বার 1। এটা 180 লিটার, তো খুবই ছোট, 4জন ফ্যামিলির জন্য। তো মাঝখানে কোনো টাইমে আমার মনে হতো যে ফ্রিজটা হয়তো অনেকটাই ছোট, আর জিনিসগুলোকে আমি এমনভাবে রাখতাম তো আমার ফ্রিজ কম আলমারি বেশি লাগতো, জিনিসটা ঠেসে ঠুসে। কিন্তু পরবর্তীকালে নিজেই ফ্রিজটাকে নিজের মতো করে কনভার্ট করে নিয়েছি, যার ফলে এখন ফ্রিজে আমার সমস্ত জিনিসও ধরে যায় আর আমার কোনো গিল্টি ফিল হয় না যে আমি ফ্রিজ কেন ছোট কিনেছিলাম। এখন বরং ভালোই লাগে যে ফ্রিজ ছোট কেনার জন্য আমার জায়গা কম নিয়েছে আর আমি ছোট জায়গা সুন্দরভাবে অর্গানাইজ করে ফ্রিজটাকে গুছিয়ে রাখি। তো চলুন বেশি কথা না বলে আমি কেমনভাবে আমার ফ্রিজটাকে ক্লিন করি আর অর্গানাইজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি ফ্রিজটাকে সুন্দরভাবে সব জিনিস বার করে নেব। আর যে মিল্ক ট্রে বা ভেজিটেবল বাস্কেট বা ফ্রিজের ভিতরে যেসব জিনিস থাকে সেগুলোকেও বার করে নেব, যাতে সেগুলো ভালোভাবে ধুয়ে নিতে পারি। তো এখন আমি প্রথমে একটা লিকুইড বানাবো যেটা দিয়ে আমি ফ্রিজটাকে ক্লিন করব। তো প্রথমে 1.5 চামচ বেকিং সোডা নেব আর 2 চামচ ভিমবার লিকুইড নেব, আর তার সাথে পরিমাণ মতো জল দিয়ে একটা লিকুইড বানাবো। ফ্রিজ ডিপ ক্লিন করার আগে দুটো কথা ভালোভাবে মনে রাখা দরকার। একটা হচ্ছে যেসব জিনিস ফ্রিজ থেকে বেশিক্ষণ বাইরে থাকলে নষ্ট হয়ে যায়, সেরকম জিনিস যখন থাকবে না ফ্রিজে সেই সময় ডিপ ক্লিন করার দরকার। আর দ্বিতীয়ত, ফ্রিজ ক্লিন করার আগে সুইচটা অফ করে নেবার দরকার আর সুইচ বোর্ড থেকে প্লাগটাকে খুলে নেবার দরকার। তো সেটা মেক শিওর করার দরকার। তো সেটা করার পরে আমি ফ্রিজটাকে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আর তারপরে যে লিকুইডটা বানিয়েছিলাম সেটা ভালো করে স্প্রে করে দিচ্ছি। তবে স্প্রে করে আমি 10-15 মিনিট এটাকে রেখে দেব, যাতে আমার পরিষ্কার করার সময় কোনোভাবে বেশি এফোর্ট না ডালতে হয়। তো আমি ভালোভাবে এর ভিতরে স্প্রে করে দিয়েছি। এখন যে এই বাস্কেটগুলো আছে, ভেজিটেবল বাস্কেট, মিল্ক ট্রে, সেগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নেব। আমি আমার ফ্রিজের ডিপ ক্লিনিং কখনো মাসে একবার করি, কখনো 2 মাসে একবার করি। সেটা ডিপেন্ড করে আমার ফ্রিজটা কতটা নোংরা হয়েছে তার উপরে। যদি খুব তাড়াতাড়ি বেশি নোংরা হয়ে যায় তাহলে আমি মাসে একবার ডিপ ক্লিন করি, আর যদি দেখি নোংরা কম হয়েছে তাহলে সেটা 2 মাসও হয়ে যায়। তবে ডিপ ক্লিন খুব ভালোভাবে করার চেষ্টা করি। আর এখন আমি একটা নরম স্কচ ব্রাইট নিয়েছি, নিয়ে সেটাকে দিয়ে ভালো করে আমি ঘষে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজের ডোরটা প্রথমে আমি পরিষ্কার করব। আর ফ্রিজের সাইডে যে রাবারের যে ভ্যাকুমগুলো আছে সেটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করা দরকার, কারণ এর ভিতরে কিন্তু অনেকটা নোংরা বসে যায়, যার ফলে এটা নষ্ট হয়ে যায়, ফ্রিজটা বন্ধ হতে খুব অসুবিধা হয়। তো আমি এটাকে ভালোভাবে স্কচব্রাইট দিয়ে ঘষে নিয়েছি, নিয়ে একটা ভিজে কাপড় দিয়ে 3 বার আমি এই ফ্রিজটাকে খুব সুন্দর করে মুছলাম, যাতে কোনো নোংরা না থাকে। তো আমার ডোরটা পুরো ক্লিন হয়ে গেছে। এখন আমি ফ্রিজের ভিতরটাকে পরিষ্কার করব। তো সেই একই পদ্ধতিতে একটা নরম স্কচব্রাইট নিয়ে প্রথমে ঘষে ভালো করে ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটা ভিজে কাপড় দিয়ে 3 বার ফ্রিজটাকে মুছে নিয়েছি। আর এরপরে এখন আমি একটা ড্রাই ক্লথ নিয়েছি, সেটা দিয়ে পুরো ফ্রিজটা এবং ফ্রিজের ডোরটা ভালোভাবে ড্রাই কাপড় দিয়ে মুছে নিলাম। ফ্রিজের ভিতর ক্লিন হয়ে গেছে, এবার বাইরেটা ক্লিন করে নেবো। তার জন্য ফ্রিজের উপরে যেসব জিনিস ছিল সেগুলো আমি নামিয়ে নিয়েছি, নিয়ে এবার ফ্রিজের বাইরেটা আমি কলিন দিয়ে ক্লিন করব। তবে আমি যে লিকুইডটা বানিয়েছি সেটা দিয়েও ক্লিন করা যায়, সেটা দিয়ে মনে করলে ক্লিন করে নিতে পারেন। তো এখন আমি বাইরেটা ভালো করে কলিং দিয়ে আর একটা ড্রাই ক্লথ দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম, নিয়ে যেখানে জিনিস যেমন ছিল রেখে দিয়েছি। আর এখন ফ্রিজের ভিতরে যে বাস্কেটগুলো আমি ধুয়ে মুছে ড্রাই করে নিয়েছিলাম সেগুলোকে জায়গায় রেখে দিলাম। তো ফ্রিজ থেকে যে জিনিসগুলো বাইরে বার করেছিলাম সেগুলো ফ্রিজের ভিতরে ভালোভাবে অ্যারেঞ্জ করে নেব।
দিন হয়ে গেছে, আর এখন আমি ফ্রিজটাকে কেমনভাবে অর্গানাইজ করেছি সেটাকে শেয়ার করব। আমার স্মল ফ্রিজ, তো স্মল ফ্রিজের জন্য আমার এখন আর কখনোই রিগ্রেট হয় না যে আমি কেন ছোট ফ্রিজ নিয়েছি। আমার জিনিস খুব কম ধরে। যখন আমি অর্গানাইজ করতে পারতাম না তখন এরকম মনে হতো, কিন্তু যখন থেকে আমি অর্গানাইজের প্রসেসটা শিখে গেছি তো আমার কোনোই অসুবিধা হয় না। আমার মানে 4 মেম্বার আমার ফ্যামিলিতে, তো আমার পুরো এক সপ্তাহ জিনিস এর মধ্যে থেকে যায়। তো চলুন, তো এই পোর্শনটা আমার ডিপ ফ্রিজ, এর ভিতরে আমার মাছ থাকে, তো পুরো এক সপ্তাহ মাছ রেখে দিই। আর মাছ রাখার জন্য এই ছোটো ছোটো বক্সগুলোকে অ্যারেঞ্জ করেছি। এর ভিতরে আমার 6টা বক্স ভালোভাবে থাকে, পরপর করে এধারে 3টে এধারে 3টে। তাছাড়াও মাছ বরাবর ফাঁকা থাকে, সেখানটাও আমি রাখতে পারি। তো এর জন্য আমার এখন এক সপ্তাহ মাছের কোনো প্রবলেম হয় না এই ফ্রিজে। ডিপ ফ্রিজের নিচেই আমার মিল্ক রাখার ট্রে, তো এই সাইডে আবার 5খানা মিল্কের প্যাকেট পুরো থেকে যায়। আর এ সাইডে 2টো আইস কিউবের ট্রে থাকে, তো এখানটা মিল্ক আর আইস কিউবের ট্রের জন্য একদম পারফেক্ট জায়গা। প্রথম ফ্লোরে আমি একটা বড় বক্স রেখেছি, যে বক্সের ভিতরে আমি ব্রেড রাখি। অনেকগুলো ব্রেড এর মধ্যে ধরে যায়। তারপরে এখানে যে আটা মাখার পরে যদি আটা বেশি থাকে তাহলে এই মানে বক্সটা, টিফিন বক্সটার ভিতরে রাখি। এর ভিতরে যেমন আমার কিছু স্প্রাউট রেখেছি, আর এর ভিতরে আছে আমার দই। তো আমি সবসময় ছোট বক্স বা ছোট কন্টেনার রাখার চেষ্টা করেছি, যাতে সমস্ত জিনিস আমার মানে থেকে যাওয়ার পরেও আমার কিছুটা করে স্পেস বেঁচে আছে। তো এই ফার্স্ট পোর্শনের পরে আসছে আমার সেকেন্ড পোর্শন, আর এখানে যেমন বড় বড় 2টো বক্স রেখেছি। এই বক্সটার ভিতরে আমি চিজ, বাটার, মেয়োনিজ, সস সবগুলোই বক্সের ভিতরেই রেখেছি। আর এই বক্সের ভিতরে আমার কিছু এক্সট্রা ড্রাই ফ্রুট থাকলে এর ভিতরে রাখি, তাহলে ফ্রিজে রাখলে নষ্ট হয় না। আর এর ভিতরে যে ছোট ছোট বক্সগুলো আছে এর ভিতরে আমি লেবু রেখেছি, এতে 4-5টা লেবু ধরে যায়। ছোট বক্সটার ভিতরে খেজুর রেখেছি, আর এর ভিতরে কিছু কাঁচা হলুদ রেখেছি। তো এই অল্প জিনিসের জন্য কিছু ছোট ছোট বক্সের অ্যারেঞ্জ করেছি। আর এই সাইডে যে বক্সগুলো আছে, প্রথম বক্সটায় আমি এরকম কাঁচা লঙ্কা রেখেছি টিস্যু পেপার দিয়ে, তারপরের বক্সটায় রেখেছি কড়াইশুঁটি, আর তারপরের বক্সে আছে আমার ধনে পাতা। তো ধনে পাতা অনেক সময় বেশি হয়ে যায়, তার জন্য আমি ধনে পাতার জন্য এরকম পাতলা 2টো বক্স রেখেছি। তো একটা শেষ হলে আর একটা ইউজ করি, তাতে আবার ধনে পাতা অনেক দিন থাকে আর বারবার খোলার জন্য নষ্টও হয় না। আর এর ভিতরে আমি যে মিষ্টি আসলে, লাড্ডু, সোনপাপড়ি এরকম কোনো মিষ্টি আসলে এরকম বক্সের ভিতরে রাখার চেষ্টা করি। এরকম মিষ্টির জন্য আমার 2-3খানা বক্স এক্সট্রা রাখা আছে। বড় বক্স আছে, তার ভিতরে আমি ফুলকপি রেখেছি। বড় ফুলকপি ফ্রিজের মধ্যে রাখতে অসুবিধা হয়, তাই আমি এরকম পিস পিস করে রাখার চেষ্টা করি। আর এই বড় বক্সটার ভিতরে আমি গাজর, ক্যাপসিকাম আর বিনস রেখে দিয়েছি। তো এরকম অল্প অল্প জিনিস আসলে একটা বক্সের মধ্যে রাখলে সুবিধা হয়, খুঁজতেও সুবিধা হয় আর রাখতেও সুবিধা হয়। তো এই পোর্শনটা আমি এইভাবেই অ্যারেঞ্জ করেছি। ফার্স্ট আর সেকেন্ড ট্যাগের নিচে আমার একটা ভেজিটেবল বাস্কেট আছে, যার ভিতরে আমি এরকম বক্স রেখেছি। এগুলো তো আমি ঘরে রিসাইকেলিং বক্স নিয়েছি, ঘরে যেসব বক্স আসে সেইগুলোর ভিতরে রেখেছি। আর এই বক্স দুটো আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, আর এগুলো আমি ফ্রিজ বন্ধ করে পরিষ্কার করার জন্য ঘেমে গেছে, যার জন্য জলের জন্য সাদা দেখাচ্ছে। তো এই বক্স দুটোর ভিতরে লম্বা সবজি রাখতে খুবই ভালো হয়, যেমন সজনের ডাঁটা, বরবটি, বিনস। তো তার জন্য এরকম ধরনের বক্স আনিয়েছিলাম অনলাইন থেকে। আমার এই বক্সটার উপরে একটা কাচের প্লেট ছিল, যেটা দিয়ে বক্সটা ঢাকা থাকতো। কিন্তু আমার এই ফ্রিজটা যেহেতু অনেক দিনের পুরানো, তো অনেক দিন আগেই বাচ্চাদের হাত থেকে পড়ে সেই উপরের প্লেটটা ভেঙে গেছে, তো এটাকে এইভাবে ওপেন রাখি। আর এই বক্সের ভিতরে এরকম আমি কাপড়ের ব্যাগের ভিতরে সবজি রাখার চেষ্টা করি। তো কাপড়ের ব্যাগে সবজি থাকলে সবজির ভিতরে যে ময়েশ্চার থাকে সেগুলো ব্যাগটা অ্যাবজর্ব করে নেয়, আর সবজিগুলো ভালো থাকার জন্য হেল্প করে। অনেক দিন পর্যন্ত সবজি ভালো থাকে এই কাপড়ের ব্যাগের জন্য। উপরে যে 2টো বক্স আছে, এই বক্স দুটোর ভিতরে আমি গার্লিক ছাড়িয়ে রেখে দিই পুরো এক সপ্তাহের জন্য। আর নিচে যে 2টো ছোট ছোট টিফিন বক্স আছে তার ভিতরে আমার আদা থাকে,
এক সপ্তাহেরই আদা ছাড়ানো থাকে। তা আপনারা ভাবতে পারেন যে আমি এরকম ছোট ছোট বক্স কেন রাখি, একটা বড় কন্টেনারের মধ্যে রাখতে পারি, কিন্তু ছোট ফ্রিজের জন্য, ছোট জায়গার জন্য এরকম ছোট বক্সই ভালো। আর এই ছোটো টিফিনটার মধ্যে কিছু বাদাম শোক করে রেখেছি, কারণ অনেক সময় বাদাম ভিজাতে ভুলে যাই, তো এর ভিতরে এক্সট্রা বাদাম রাখি। আর এখানে একটা ভ্যানিলা আছে, এখানে একটু আদা পেস্ট করে রাখি, অনেক সময় অল্প আদা পেস্ট হয় না, তো অল্প একটু আদা পেস্ট করে রাখি, যখন শুধু আদার দরকার হয় তখন নিয়ে নিই। আর এই বক্সটার ভিতরে আমার কেশর, ফুড কালার, এরকম ছোট ছোট জিনিস আমি এর ভিতরে রেখে দিই। আর আমার ডিমের ট্রেটা খুবই ছোট, এর ভিতরে 7টা ডিম ধরে, তো যতটুকানি ডিম থাকে ওর ভিতরে আমার থাকে এক্সট্রা মশলা, যে মশলাগুলো মানে মাসে বা সপ্তাহে বা 15 দিনে এক আধবার ইউজ হয়, সেই মশলাগুলো আমি ইউজ করার পরে এইভাবে প্যাকিং করে গার্ডার লাগিয়ে আর এর ভিতরে রেখে দিই। এগুলো সব আমার মশলার প্যাকেট, এখানে যেমন দারচিনি, এখানে ইস্ট, তো এইভাবে রেখে দিই। আর এখানে আমার কেওড়ার জল, গোলাপ জল, এখানে আমার আছে মাস্টার্ড সস, এখানে আছে চকলেট সিরাপ। তো এই পোর্শনটা আমার মশলা আর এরকম মানে বিরিয়ানির জন্য যেগুলো লাগে, গোলাপ জল, কেওড়ার জল, সস, এগুলো এইভাবে থাকে। আর নিচের পোর্শনটা আমি ইউজ করি এর ভিতরে, এই দুটোর ভিতরে, যেমন আমি 1 সপ্তাহের জন্য পেঁয়াজ ছাড়িয়ে রেখে দিই, এইভাবে পিল করে রেখে দিই। তো এই বক্সটার ভিতরে, আর এই বক্সটার ভিতরে আমার পেঁয়াজ পিল করা থাকে, তো এটা এখন শেষ হয়ে গেছে, আবার পিল করতে হবে। আর ঠান্ডা জলের 2টো বোতল সবসময় ফ্রিজে থাকে, যে কখন কেমনভাবে দরকার পড়ে তার জন্য। আর এখানে একটা ফ্রুট আছে, মানে ORS, তো এটা এখানে যে ফ্রিজের যে ডোরের সাইডটা, সেটা আমি এইভাবেই অর্গানাইজ করি। তো আমার এই স্মল ফ্রিজটা সুন্দরভাবে অর্গানাইজ করতে পারার জন্য আমার এই ফ্রিজের ভিতরে A to Z জিনিস আমি রাখতে পারি। তো এটাই ছিল আমার একটা ফ্রিজের ছোট্ট ট্যুর, যেটা আমি মানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ আমি অনেকটা প্রবলেমে পড়ে গেছিলাম যখন আমি অ্যারেঞ্জ করতে জানতাম না। তো যারা অ্যারেঞ্জ করতে জানে তাদের তো কোনো কথাই নেই, আর যারা জানে না তাদের জন্য এটা যদি একটু কোনো উপকারে লাগে, তো তার জন্যই শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আর আমার ফ্রিজের অ্যারেঞ্জ বা ক্লিনিংটা যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমার ভিডিওটা আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর তার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা এইখানে শেষ করছি, আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। বাই।